Your innings was probably you guys are not happy with the result, and the second question is, you think it was the right call to bowl first? Well, I'm not the one who decides whether to bowl or bat first. You know, it's a combined decision that team takes, and it's for the betterment. Sometimes it happens, sometimes it doesn't. Yes, disappointed with the results or the manner we actually bowled. I thought we bowled really well against South Africa and against New Zealand. We were expecting better, better bowling performance in this match. But obviously England played brilliantly. Credit should go to their batsmen, the way their opener started, and then the way Butler finished the innings was the turning point of the match, I think. Shakib, what do you have to say about England's batting? It keeps coming at you, isn't it? Like, right from the top. Yes, that's been their pattern for last 2-3 years, building up to this World Cup. So they're not changing in this World Cup the way their approach was going for last 2-3 years. So we knew that it's always going to be tough for us. We knew that we had to take wickets in regular intervals, to keep their momentum down, which we couldn't do today. And I think that's where we lost the match. Shakib scored nearly 300 but lost by 100 runs. What do you think was chaseable on that pitch if your bowlers had managed to get a score that's defendable? I thought anything between 320 to 330 was something we could have felt much comfortable, because at one stage we are 2 wickets down, we needed... we are 2 wickets down in 30 overs, 180 on the board. So from there on, you can think of chasing something like 320, 330 if you keep wickets in hand. But 380 was always, against our chase or favour. Shakib bhai, batting at number 3 for the last maybe 18 months, new role for you. Obviously, you have to do a lot of bowling in ODI cricket as well, and you're always involved in the field. How is it different from number 5, where you have batted almost all your career, about 130 matches? It is different. You need to face some different challenges, but I'm enjoying at this moment. But having said that, it's just the start. I need to contribute as much as I can with both bat and ball. So I thought it's a better opportunity for me, to contribute more with the bat. So at this moment, I'm enjoying, but having said that, there are plenty more matches in this tournament and after that. Just if I can have, just who prompted it? Was it your decision at the start to bat at 3? Yeah, it was mine. It was your decision. Did you have to convince anyone to? Yeah, everyone. Everyone. Because if I don't score runs in a single match, they think that he should be, batting at number 5. He's better down at 5. So, I had to convince a lot of people to bat at number 5, but it's working at this moment. Shakib, what's it like to face Jofra Archer and Mark Wood when they've got the wind behind them? They're quick. It was a difficult challenge, but I enjoyed it. Obviously, they're the two quickest bowlers in this World Cup, so I knew that it's going to be tough, but felt very happy the way I played them. When you are batting at the middle overs, do you and Mushfiq had the belief that Bangladesh can chase it? Well, we wanted to see where we are in 30 over mark. So after 30th over, I think we needed around 200. And in a T20 games, if you bat really well, you can get those runs sometimes. So it's not that we never had the belief that we can chase that runs, but having said that, we always knew that we were playing, against run of play. So it was difficult for us from the beginning, but at one stage we could feel like that if we even can chase that total, we can get close to the total. So that was the belief we had at that, little time. Shakib bhai,
ফিল্ডিংয়ে দেখা গেছে যে শুরু থেকে বেশ কিছু মানে একবারের চান্সে অনেকবারই দেখা গেছে যে বল ধরতে পারছেন না ফিল্ডাররা, এবং কিছু চার হয়েছে যেগুলো হতে না আটকানো যেত। তো আপনার কি মনে হয় যে ফিল্ডিংয়ে শরীরী ভাষায় একটা ঘাটতি থেকে গেছে যার কারণে এত রান আসলে হয়েছে, আরও 30-40 রান কম হতে পারতো? এমনিও আমাদের ফিল্ডিংটা নিয়ে আমরা একটু কনসার্ন, এস্পেশালি এরকম কন্ডিশনে যেখানে আমাদের মতো ফেভারেবল কন্ডিশন না, এবং এই যেখানে রানটা বেশি হয়। সাধারণত যেটা হয় যে আমরা যখন টপে থাকি আমরা ফিল্ডিং খুব ভালো করি, কিন্তু আমরা যখন টপে থাকি না আমাদের ফিল্ডিংটা একটু সবসময় পেছনের দিকে মানে একটু নেগেটিভ দিকেই বেশি যায়। সো ওই জিনিসটাতে আসলে আমাদের কাজ করতে হবে, আর সেটা বলার সাথে সাথেও আমাদের ফিল্ডাররা আসলে তো সবাই ওদের মতো অনেক বেশি অ্যাথলেট না। আপনি যদি বেন স্টোকস কিংবা এই টাইপের কারোর কথা চিন্তা করেন, এরকম অ্যাথলেট মানে অ্যাথলেটিসিজম আমাদের টিমের ভেতরে নাই বললেই চলে। তো স্বাভাবিকভাবে ওই জায়গাটাতে আমরা একটু দুর্বল থাকবো, এটা আমরা জানি। শাকিব ভাই, নেক্সট অপোনেন্ট হচ্ছে শ্রীলঙ্কা। আমরা বাংলাদেশ দুটো ম্যাচ হারলো পরপর, কিন্তু নেক্সট ম্যাচ হচ্ছে শ্রীলঙ্কা, যাদের সঙ্গে রিসেন্টলি খুব রেগুলার বাংলাদেশ জেতে। ওই ম্যাচটা কি আমাদের মানে বাংলাদেশের কামব্যাক করা বা ঘুরে দাঁড়ানোর ম্যাচ মনে করেন কিনা? দেখুন, এই টুর্নামেন্টে আমাদের যদি সেমিফাইনালে যেতে হয় 5-6 ম্যাচ জিততে হবে, আর প্রতিটা অপোনেন্টই এখানে অনেক শক্তিশালী, সবাই সবার বেস্টটা দিতে চেষ্টা করবে। সো আমাদের বেস্ট ক্রিকেটটাই খেলতে হবে যদি শ্রীলঙ্কার সাথে আমরা জিততে চাই। তাদেরও ওরকম ম্যাচ উইনার আছে এবং ভালো প্লেয়ারও আছে। সো আমাদের অবশ্যই আমাদের বেস্ট ক্রিকেটটাই খেলতে হবে ওদের সাথে জিততে হলে। যেহেতু লাস্ট কিছু ম্যাচ আমরা জিতেছি ওদের সাথে, অবশ্যই একটু কনফিডেন্স থাকবে। বাট আসলে এগুলো খুব একটা ম্যাটার করে না, এরকম একটা টুর্নামেন্টে আসার পরে ওই দিনটা আসলে সবথেকে ইম্পর্টেন্ট হবে। সাকিব, ওয়ার্ল্ড কাপে ফার্স্ট 100, কনগ্রাচুলেশন অফকোর্স, একটু সেটা নিয়ে বলবেন অনুভূতিটা। পাশাপাশি একটু জানতে চাই যে ইংল্যান্ড তো মানে ধারণাই করা ছিল এরকম রান করতে পারে, ব্যাটিংয়ে অনেক শক্তিশালী, সেক্ষেত্রে আসলে প্ল্যানটা কী ছিল বা আদৌ কোনো প্ল্যান বি ছিল কিনা আপনাদের? কারণ মাঠে একসময় মনে হচ্ছিলো যেন কোনো কিছু হচ্ছে না, একটু সেটা বলবেন। নিজের ব্যাটিং নিয়ে অনুভূতিটা তো অবশ্যই খুবই ভালো লেগেছে, বা প্রথম ওয়ার্ল্ড কাপ 100 স্বাভাবিকভাবেই ভালো লাগাই স্বাভাবিক, বাট যদি টিম জিত আরও বেশি ভালো লাগতো। আর টিমের প্ল্যান আসলে প্ল্যান তো থাকেই, বাট অনেক সময় হয় যে যখন আসলে এরকম জস বাটলারের মতো কেউ ব্যাটিং করে ডিফিকাল্ট হয়ে যায় প্ল্যানগুলো, এ বি সি ডি প্ল্যানও আসলে অনেক সময় কাজ করতে হয় না। আর গ্রাউন্ডটার যদি ডাইমেনশনটা দেখেন বা সোজা খুব ছোট, এবং আমাদের যারা বলার তারা খুব মানে 140 কিংবা 145 বল করে না, যারা আসলে ওই স্লোয়ার বাউন্সার কিংবা বাউন্সার বল করে আসলে সাইড বাউন্ডারিটা ইউজ করাতে পারবে। সো আমাদের যারা বলার আছে তাদের বল স্বাভাবিকভাবেই সোজা বেশি মারবে ব্যাটসম্যানরা, এটাই স্বাভাবিক। আর যেহেতু সোজা বাউন্ডারিটা অনেক ছোটো, সো আমাদের জন্য আসলে ডিফিকাল্ট হয়ে যায়। সো গ্রাউন্ডের ডাইমেনশনটা আমাদের আসলে ফরে অবশ্যই ছিল না, সেটা বলতেই হবে। এবং আমাদের বলারদের যে ডাইমেনশনটা স্যুট করে সে ধরনের আসলে ছিল না। সো এই কয়েকটা নেগেটিভ সাইডও আমাদের ছিল, বাট আসলে কজ দেখানো তো আসলে গেলে যেতেই পারে। আমাদের চেষ্টা করতে হবে নেক্সট ম্যাচগুলোতে যেন যে ধরনেরই কন্ডিশন থাক, যে ধরনেরই ডাইমেনশন থাক গ্রাউন্ডের, আমরা যেন ওইগুলোতে অ্যাডাপ্ট করতে পারি। সাকিব ভাই, ওইটাই মানে আপনার ডাইমেনশনের যে কথাটা বললেন এই মাঠে, এবং এই মাঠে আপনার লাস্ট সেঞ্চুরিটাও ছিল, মানে এই মাঠটার সঙ্গে কি আপনি খুব বেশি পরিচিত কিংবা এই কন্ডিশন ইয়েগুলো? এই দিয়ে তো আসলে মনে হয় দুইটা ম্যাচই খেললাম, সো পরিচিত না, বাট আলহামদুলিল্লাহ যে দুইটা ম্যাচ খেলেছে এখানে এবং দুইটাতেই ভালো একটা স্কোর ছিল আমার। সাকিব ভাই, দুইটা কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন হচ্ছে আপনার সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের সাথে যদি এই ম্যাচের বোলিংটা কম্পেয়ার করবেন আপনি কীভাবে করবেন? আর হচ্ছে ইনিশিয়ালি যখন 387 চেস করতে হতো, আপনারা যখন ড্রেসিং রুমে গেলেন তখন ইনিশিয়াল প্ল্যানটা কী ছিল, যে টু গো ফর 387 নাকি পজিটিভ ব্যাটিং করে যত দূরে? আমি যেটা বললাম যে আসলে আমাদের টার্গেট ছিল 25-30 ওভার পরে আমরা কোন অবস্থাতে আসি সেখান থেকে যেন আমরা প্ল্যান করতে পারি। তো আমরা যেটা বললাম যে একটা ইনিশিয়াল প্ল্যান ছিল যে আমরা যদি 30 ওভারে 180-200 কাছাকাছি থাকি, সো সেটা হবে আইদার আমাদের 180 কিংবা 200 চেস করতে হবে বা 20 ওভারে, যেটা আসলে অনেক সময় সম্ভব টি টোয়েন্টি ক্রিকেটে। এত টি টোয়েন্টি খেলার পরে আসলে এই এই বিশ্বাসটা সবাই করে এখন, এবং যদি উইকেট হাতে থাকে। সো আমাদের আসলে 2 উইকেট যাওয়ার পরে আমার মুশফিকের পার্টনারশিপ হচ্ছিল ভালো, এবং এরপরে সাথে সাথে 2টা উইকেট পড়ে যাওয়ার পরে আসলে আমরা অনেক পেছনে চলে গেছি।
আমি বললাম যেটা হচ্ছে যে আসলে গ্রাউন্ডের ডাইমেনশনের কারণে আর কন্ডিশনের কারণে অনেক কিছু ডিফারেন্ট হয়ে যায়। ওভাল আসলে অনেক বড় গ্রাউন্ড যেখানে আমাদের স্পিনাররা আরও ধরেন একটু ফ্লাইট দিয়ে বল করতে পারে, আরও ভেরিয়েশন করার সুযোগ থাকে। এখানে যেটা হচ্ছে যে আপনি সারাক্ষণই চিন্তা করছেন যে ডিফেন্সিভ বল করতে, সো ডিফেন্সিভ বল করাটাও ডিফিকাল্ট, কারণ আমাদের স্পিনারদের মেন্টালিটিটাই সবসময় থাকে যে আমরা উইকেট নিব, কারণ আমরা দেশে সবসময় এই কাজটাই করে আসি। সো স্বাভাবিকভাবে যখন বাইরে আসি আমাদের ওই অ্যাটাকিং ইয়েটাই থাকে, তো এরকম একটা গ্রাউন্ডে যখন খেলতে হয় সো আমাদের অনেক কিছু চেঞ্জ করতে হয়, হয়তো অনেক সময় এটা অ্যাডজাস্ট করা আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। সাকিব, আজকের ম্যাচে আসলে কোন জায়গাটা ব্যবধান করে দিয়েছে আসলে? আমাদের আমার কাছে মনে হয় দুইটা জায়গা, ওদের ব্যাটিংয়ের শুরুটা আর যেভাবে ওরা শেষ করেছে, স্পেশালি জর্জ বাটলার যখন ব্যাটিংয়ে আসে তারপর থেকে যেভাবে ব্যাটিং করেছে এবং শুরুটা, আসলে আমাদের কাছে মনে হয় যে পার্থক্যটা গড়ে দিয়েছে। থ্যাংক ইউ।